হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তোমাদের সাথে সেটা হচ্ছে ভারতের বিভিন্ন পাখিরালয়। তো পাখিরালয় বিষয়টা কি? পাখিরালয় কাকে বলা হচ্ছে? পাখিরালয় টার্মটির মধ্যে আমরা বুঝতে পারছি পাখিদের আলয় বা গৃহ, অর্থাৎ নিরুপদ্রব শান্ত পরিবেশে যেখানে পাখিদের বসবাসের অনুকূল পরিবেশ সৃষ্টি করে পাখিদের প্রজাতির সংরক্ষণের ব্যবস্থা করা হয়, তাকেই বলা হচ্ছে পাখিরালয় বা বার্ড স্যাংচুয়ারি। তো আমরা এবার আলোচনা করব ভারতের বিভিন্ন যে সমস্ত পাখিরালয়গুলো রয়েছে সেগুলোর সম্পর্কে ডিটেলসে। প্রথমে আমরা একটা চার্ট দেখতে পাচ্ছি এখানে একদিকে রয়েছে নাম, তারপরে কোন জায়গায় বা কোন রাজ্যে অবস্থিত, আয়তন আর পাখি কী কী রয়েছে সেইগুলোর কথা বলা হয়েছে। এক এক করে আমরা সেগুলো এবার আলোচনা করব। প্রথমে রয়েছে দেখছি যে পাখিরালয়টার নাম হচ্ছে কিতাম। এটা সিকিম রাজ্যের অবস্থিত এবং এর আয়তন হচ্ছে 0.96 বর্গ কিলোমিটার। এখানে যে সমস্ত পাখিগুলো রয়েছে সেগুলো হচ্ছে বাদামি তিতির, সাদা শকুন, সরু ঠোঁটের শকুন। নেক্সট হচ্ছে ঈগল নেস্ট, এটা অরুণাচল প্রদেশে রয়েছে। এটার এরিয়া হচ্ছে 3500 বর্গ কিলোমিটার এবং এখানে যে সমস্ত পাখিগুলো রয়েছে সেগুলো হচ্ছে লাল ঈগল, শকুন, ফ্লাই ক্যাচার, মাছরাঙা, বুলবুলি। নেক্সট হচ্ছে মংলা জরি, এটা ওড়িশায় রয়েছে। আয়তন হচ্ছে 1165 বর্গ কিলোমিটার এবং এখানে যে সমস্ত পাখিগুলো সংরক্ষিত হচ্ছে সেটা হচ্ছে ওপেন বিল স্টক, পার্পল হেরন এবং হুইস্কার টার্ন। নেক্সট হচ্ছে রায়গঞ্জ বা কুলিক, যেটা আমাদের অবস্থিত পশ্চিমবঙ্গে। এটার আয়তন হচ্ছে 1.3 স্কোয়ার বর্গ কিলোমিটার। এটা এখানে পাখি যেগুলো সেগুলো রয়েছে এশিয়ান শামুকখোল, লাল বক, পানকৌড়ি, কোঁচ বক। নেক্সট হচ্ছে নেলাপাট্টু, এটা রয়েছে অন্ধ্রপ্রদেশে। আয়তন হচ্ছে 458.92 বর্গ কিলোমিটার। এখানে যে সমস্ত পাখিগুলো সংরক্ষিত হচ্ছে সেগুলো হচ্ছে সাদা দোচরা, শামুকখোল, স্পট বিল হাঁস, ধূসর বক, পানকৌড়ি। নেক্সট যেটা দেখব সেটা হচ্ছে পুলিক্যাট কোথায় রয়েছে? পুলিক্যাট রয়েছে তামিলনাড়ুতে এবং এটার আয়তন হচ্ছে 153.67 বর্গ কিলোমিটার। এখানে ফ্লেমিঙ্গো, বক, পানকৌড়ি রয়েছে। নেক্সট হচ্ছে সেলিম আলি কোথায় রয়েছে? সেলিম আলি রয়েছে গোয়াতে। এটার আয়তন হচ্ছে 178 বর্গ কিলোমিটার এবং বক এবং অন্যান্য পরিযায়ী পাখির এখানে সংরক্ষিত হয়। প্রসঙ্গে বলে রাখি, সেলিম আলি হলেন ভারতের বিশিষ্ট পক্ষীবিদ এবং এই সেলিম আলির নাম অনুসারেই এই গোয়াতে ম্যান্ডোবি নদীর কাছে যে অভয়ারণ্যটি রয়েছে সেটা হচ্ছে সেলিম আলি পক্ষী অভয়ারণ্য। নেক্সট হচ্ছে গাগা পক্ষী অভয়ারণ্য, এটা রয়েছে গুজরাটে। আয়তন হচ্ছে 332.87 বর্গ কিলোমিটার। এখানে ফ্লেমিঙ্গো, তিতির, স্যান্ড্রোজ পাখি রয়েছে। নেক্সট হচ্ছে খিজাদিয়া, এটা গুজরাটে রয়েছে। 6.05 বর্গ কিলোমিটার এবং এখানে যে পাখিগুলো সংরক্ষণ করা হচ্ছে সেগুলো হচ্ছে কালো গলার সারস, কালো দোচরা, তিতির, রাজকীয় ঈগল, কম্বোডাক। নেক্সট হচ্ছে নল সরোবর পাখি অভয়ারণ্য রয়েছে গুজরাটে। এটার আয়তন হচ্ছে 120.82 বর্গ কিলোমিটার। পেলিকান, ফ্লেমিঙ্গো, সাদা সারস, ব্রাহ্মণী, হেরন এখানের উল্লেখযোগ্য পাখি। নেক্সট হচ্ছে কচ বাস্টার্ড, এটা গুজরাটে রয়েছে। 2 বর্গ কিলোমিটার আয়তন। সাধারণ সারস, স্যান্ড গ্রোজ, কোয়েল, শালিক এখানে সংরক্ষিত হয়। নেক্সট হচ্ছে আট্টিভেরি, এটা রয়েছে কর্ণাটকে। আয়তন হচ্ছে 2.23 বর্গ কিলোমিটার। এখানে গোবক, পানকৌড়ি, কালোকেশ দোচরা, স্পুনবিল, সাদা মাছরাঙা সংরক্ষিত হয়। নেক্সট হচ্ছে বাঙ্কাপুরা রয়েছে কর্ণাটকে। 8 বর্গ কিলোমিটার হচ্ছে আয়তন। এটা মেনলি ময়ূরের অভয়ারণ্য। ব্ল্যাক বাক, পেঁচা, দুধরাজ। তাহলে এ পর্যন্ত আমরা যেটা পেলাম ইম্পর্টেন্ট সেটা কি না, যে এই পক্ষী অভয়ারণ্যগুলোর মধ্যে সেলিম আলির নাম জড়িয়ে যে অভয়ারণ্যটি সেটি হচ্ছে সেলিম আলি এবং সেটা কোথায় রয়েছে? সেটা রয়েছে গোয়াতে। এবং আরেকটা যেটা পেলাম সেটা হচ্ছে ময়ূরের অভয়ারণ্য কোথায় রয়েছে? কর্ণাটকের বাঙ্কাপুরাতে। নেক্সট হচ্ছে পোরবন্দর, এটার অবস্থিত গুজরাট রাজ্যে। আয়তন 1 বর্গ কিলোমিটার। এখানে রয়েছে ফ্লেমিঙ্গো, দোচরা। নেক্সট হচ্ছে বোনাল, এটা কর্ণাটকে রয়েছে। 1600 বর্গ কিলোমিটার এবং এখানে রক্তবর্ণ বক, সাদা গ্রীবা সারস, সাদা দোচরা, কালো দোচরা, ব্রাহ্মণী হাঁস সংরক্ষিত হয়। নেক্সট হচ্ছে গুদাভি, এটা রয়েছে কর্ণাটকে।
0.74 বর্গ কিলোমিটার এটার আয়তন। এটার যে পাখিগুলো সংরক্ষিত হয় এখানে সেটা হচ্ছে গ্রে বক, নাইট বক, পানকৌড়ি, সাদা দোচরা, কোচ বক। নেক্সট হচ্ছে রঙ্গনাথিট্টু, এটা রয়েছে কর্ণাটকে, আয়তন হচ্ছে 0.67 বর্গ কিলোমিটার। সারস, শামুকখোল, স্পুনবিল, গ্রীবা সারস, শীষ হাঁস, হাড়গিলা এখানে সংরক্ষিত হয়। নেক্সট হচ্ছে কেরালায় কুমারাকম 14 স্কোয়ার কিলোমিটার হচ্ছে এর আয়তন। জলকুক্কুট, পেঁচা, কোকিল, বক, হাড়গিলা, বালিহাঁস এখানে উল্লেখযোগ্য পাখি। নেক্সট হচ্ছে জাকির হোসেন বা থাট্টেকাট কেরালা, আয়তন হচ্ছে 25 বর্গ কিলোমিটার। এখানের উল্লেখযোগ্য পাখিগুলো হচ্ছে কোকিল, পানকৌড়ি, পেঁচা, সবুজ পায়রা, ভারতীয় বাজ। নেক্সট হচ্ছে কেওলাদেও বা ভরতপুর, এটার অবস্থান হচ্ছে রাজস্থানে। নেক্সট হচ্ছে এটার আয়তন হচ্ছে 29 বর্গ কিলোমিটার। জলকুক্কুট, পানকৌড়ি, সারস, কম্বোডাক, হাড়গিলা এইখানকার উল্লেখযোগ্য পাখি। নেক্সট হচ্ছে চিত্রাঙ্গুড়ি পাখি অভয়ারণ্য, এটা রয়েছে তামিলনাড়ুতে। 0.1839 বর্গ কিলোমিটার এটার হচ্ছে আয়তন। এটার যে উল্লেখযোগ্য পাখিগুলো রয়েছে এখানে সেগুলো হচ্ছে পেলিক্যান, শামুকখোল, লিটল বক, গ্রেট বক, কোচ বক, রক্তবর্ণ বক। নেক্সট হচ্ছে তামিলনাড়ুর বেদান্থাঙ্গাল পক্ষী অভয়ারণ্য বা পাখিরালয়, এটার আয়তন 0.3 স্কোয়ার কিলোমিটার। পানকৌড়ি, সারস, বক, স্নেকবার্ড, ধূসর পেলিকান এখানকার উল্লেখযোগ্য পাখি। তামিলনাড়ুতে আরেকটা রয়েছে ভেলদ পাখি অভয়ারণ্য, আয়তন হচ্ছে 0.8 বর্গ কিলোমিটার। পানকৌড়ি, পাতিহাঁস, পেলিকান, ডার্টার এখানকার উল্লেখযোগ্য পাখি। নেক্সট হচ্ছে নবাবগঞ্জ বা চন্দ্রশেখর আজাদ পাখি অভয়ারণ্য, এটা রয়েছে উত্তরপ্রদেশে। এবং এখানে যে সমস্ত উল্লেখযোগ্য পাখিগুলি রয়েছে সেগুলো হচ্ছে পিনটেইল, বালিহাঁস, লাল মাথা পোচার্ড, সারস, ময়ূর, রক্তবর্ণ বন মুরগি। নেক্সট হচ্ছে ওখলা, এটা রয়েছে উত্তরপ্রদেশে। এটার আয়তন হচ্ছে 3.5 স্কোয়ার কিলোমিটার। এবং এখানে যে সমস্ত পাখিগুলো রয়েছে সংরক্ষণের জন্য সেগুলো হচ্ছে সাদা শকুন, ভারতীয় শকুন, বৈকালটিল, সারস, তিতির ইত্যাদি। তো এই সমস্ত পাখিগুলো এই উত্তরপ্রদেশের ওখলাতে সংরক্ষণ করা হয়। তো এই ছিল আমার আজকের আলোচনা। আমরা আজকে আলোচনা করলাম পাখি অভয়ারণ্য। ভারতের যে পাখিরালয় রয়েছে সেই পাখিরালয় বা বার্ড স্যাঞ্চুয়ারিগুলো, পাখিরালয় কাকে বলে সেই সমস্ত বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে এবং বন্ধুদের সাথে প্রচুর শেয়ার করে। থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও।